হ্যালো ফ্রেন্ড, এটা একটা ইলেকট্রিক আয়রন যেটা এসি করার প্রবলেম ছিল, প্লাস অটোমেটিকেরও প্রবলেম ছিল, সেটাও রিপেয়ারিং করা হয়েছে। আর এটা এলইডি, যেটা অফ অন হলে বোঝা যায় যে অফ হয়েছে না অন হয়েছে। অটোমেটিক যে এলইডিটা আছে সেই এলইডিটাকে রিপ্লেস করা হয়েছে। একটা 100K রেজিস্ট্যান্স দিয়ে একটা এমনি নর্মালি এলইডি 3 ভোল্টের এলইডি লাগিয়ে দিলেই আরামসে একটা ইন্ডিকেটারে কাজ করবে। আর এই আয়রনের ক্ষেত্রে কটনযুক্ত তারই সব থেকে বেস্ট। স্পেশাল এর জন্য তার পাওয়া যায় মার্কেটে, সেই তারটি লাগাবেন, না হলে আয়রনের তারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ঠিকঠাক মতো কানেকশান করবেন, আপনার বাড়িতে নিজেরাই করতে পারবেন কানেকশানটা। ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখলে ভালোভাবে কানেকশান করতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখনও পর্যন্ত ঠিকঠাক মতো লাইক করছে না আপনারা শুধু দেখে চলে যাচ্ছেন। লাইকটা করে দেবেন। লাইকের জন্য এবং সাবস্ক্রাইবের জন্য কোনো ব্যালেন্স পে করতে হবে না, ফ্রিতেই।